হ্যালো ভিউয়ার্স, এখন থেকে আপনি আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম দিয়ে প্রফেশনাল রিংটোন তৈরি করুন, যা শুনে সবাই আপনার কাছে জানতে চাইবে যে এটি আপনি কিভাবে করলেন। তো রিংটোনটি শুনতে কীরকম হবে তার জন্য আমি আগে থেকে একটি রিংটোন তৈরি করে রেখেছি। তো সেই রিংটোনটি আমি আপনাদের শোনাচ্ছি। Mr. YouTuber Miaris, please pick up the phone. YouTuber Miaris, please pick up the phone. Please receive your call. তো ঠিক এরকম প্রফেশনালভাবে রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করবেন। এর ফলে এই চ্যানেলে ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটি কিভাবে ইনস্টল করবে আমি ভিডিও শেষে আপনাকে দেখিয়ে দেব, এবং আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ওখান থেকেও ইনস্টল করে নিতে পারো। প্রথমে আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর কন্টিনিউর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টার্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে নিউ একটি অপশান আপনি দেখতে পাচ্ছেন বা প্লাস আইকন একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ বা পারমিশন করে দিবেন। তারপর অ্যালাউয়ের উপরে ক্লিক করবেন। তো তারপর আপনি গো ইটের উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে একটি নাম লিখতে হবে। তো এখানে আপনি যে নামে রিংটোনটি সেট করতে চান সেই নামটি এখানে লিখবেন। তো আমি আমার নোটপ্যাডে আমার নামটি আগে থেকে লিখে রেখেছিলাম, তো এই নামটি আমি এখন পেস্ট করে দিচ্ছি। তো আপনার নামটি আপনি 2 থেকে 3 বার পেস্ট করে দিবেন, তাহলে কী হবে, আপনার রিংটোনটি একটু লং হবে। তো দেখতেই পাচ্ছেন আমি 2 বার পেস্ট করলাম। এবার আপনার নামের সামনে আপনি যদি কিছু বসাতে চান, হাই, হ্যালো বা মিস্টার, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো মিস্টার সিলেক্ট করে দিলাম। নামের প্রথমে তো আপনি মিস্টার বসালেন, কিন্তু লাস্ট আপনি যদি প্লিজ রিসিভ ইউর কল বা প্লিজ পিক আপ দ্য ফোন এই সমস্ত কিছু বসাতে চান, তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি প্লিজ রিসিভ ইউর কল এটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমার রিংটোন কমপ্লিট। এবার আমি এটি প্লে করব। তার জন্য এখানে প্লে অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনের উপরে ক্লিক করবেন। Mr. YouTuber Miaris, please pick up the phone. YouTuber Miaris, please pick up the phone. Please receive your call. তো দেখতেই পাচ্ছেন ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিংটোনটি একদম প্রফেশনালভাবে তৈরি হয়ে গেছে। তো রিংটোনটি সেভ করার জন্য এই যে মেমোরি আইকন দেখতে পাচ্ছেন, মেমোরি আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি আপনার মেমোরি কার্ডে সেভ হয়ে যাবে। তো এটি আপনি এখন কল রিংটোন হিসাবে কিভাবে সেট করবেন, তো অনেকেই জানে এবং অনেকেই জানে না। তো যারা জানে না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলে আসবেন আপনার সেটিংসে আসার পরে একটু নিচে আসবেন। নিচে এসে পেয়ে যাবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে এসে আপনার মোবাইলে যদি 2টি সিম থাকে তাহলে এখানে 2টি সিম শো করবে, এবং আপনার মোবাইলে যদি একটি সিম থাকে তাহলে এখানে সিম নামে শো করবে। তো 2টি সিম থাকলে আপনি যে সিমে আপনার এই রিংটোনটি সেট করতে চান সেই সিমের উপরে ক্লিক করবেন। তো আমি 2 নম্বরে সেট করতে চাই, তো 2 নম্বরের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর সিলেক্ট ফ্রম ফাইলস এই অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে যত ধরনের অডিও আছে সমস্ত অডিও এখানে শো করবে। তো এখান থেকে আপনি যে নামে রিংটোনটি সেট করেছিলেন সেই নামে একটি ফাইল তৈরি হয়ে যাবে। তো সেই ফাইলটি এখান থেকে খুঁজে নেবেন, নিয়ে সেই ফাইলটির উপরে সিলেক্ট করে দিবেন। আপনার রিংটোনটি কিন্তু এখন আপনার কল রিংটোন হিসাবে সেট হয়ে গেছে। তো এখন আমি এই মোবাইলে একটি কল করে দেখাচ্ছি। Mr. YouTuber Miaris, please pick up the phone. YouTuber Miaris. তো দেখতেই পাচ্ছেন কল করার সঙ্গে সঙ্গে আমার রিংটোনটি কিন্তু একদম স্মুথলিভাবে ওপেন হয়ে গেছে। তো এভাবে আপনি আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম দিয়ে একদম প্রফেশনালভাবে রিংটোন তৈরি করতে পারেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনি চলে যাবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন মাই নেম রিংটোন। তো মাই নেম রিংটোন লেখার সঙ্গে সঙ্গে এখানে আপনার সামনে অনেকগুলি অ্যাপ্লিকেশন শো করবে, এর থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান।